আমার চ্যানেল ইউনিক রেসিপিবিডিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন আমার সকল ভিডিওর আপডেটস সবার প্রথমে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইউনিক রেসিপিবিডি। আজকে আমি খুবই সিম্পল একটা বিফ পিৎজা তৈরি করে দেখাবো, ইনস্ট্যান্ট একটা পিৎজা সস ব্যবহার করে। এই পিৎজা সসটা আপনারা বাসায় 2-1 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা পিৎজা বানানোর জন্য একটা ডো তৈরি করে নিব। তো প্রথমেই ডো বানানোর জন্য আমি নিয়েছি 1 কাপ কুসুম গরম দুধ। তার মধ্যে দিয়ে দিব 1 চা চামচ চিনি ও 1 চা চামচ ইস্ট। এবার ভালো করে মিশিয়ে অল্প কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। এখানে আমি পিৎজার জন্য বোনলেস বিফ ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি 1/2 কাপ। গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ, আদা রসুন পেস্ট 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, লেবুর রস 1/2 চা চামচ, সয়া সস 1 চা চামচ। আমি সবগুলো একটু মাখিয়ে নিচ্ছি। এবার 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। সয়া সসেই লবণ আছে তাই লবণ অল্প দিলাম। সবশেষে দিয়ে দিব 1 টেবিল চামচ টক দই ও 1/2 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করার জন্য 10 মিনিট রেখে দিব। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এদিকে আমার ইস্টও অ্যাক্টিভ হয়ে গেছে। এখন অল্প অল্প করে মিশ্রণটি দিয়ে ভালো করে আমি ডোটাকে মাখিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এখন আবার ভালো করে আমি তেলটা মাখিয়ে ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর উপর একটু তেল মাখিয়ে 2 ঘন্টার জন্য ঢেকে রাখব। এই ফাঁকে আমি ইনস্ট্যান্ট সসটা বানিয়ে নিব। সসের জন্য আমি এখানে 1/2 কাপ টমেটো সস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব ভাজা রসুন কুচি 2 টেবিল চামচ, অরিগ্যানো 1 চা চামচ ও চিলি ফ্লেক্স 1 চা চামচ। এবার সবগুলো উপকরণ মাখিয়ে ব্লেন্ড করে নিব। বিফটা ম্যারিনেট হয়ে গেছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচ তেল দিয়ে ম্যারিনেট করা বিফগুলো ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখব। আমি যে ডোটাকে ঢেকে রেখেছিলাম সেটা এরকম ফুলে উঠেছে। এখন আমি ডোটাকে ভালো করে মুথে নিব যেন ভিতরে কোনো বাবলস না থাকে। আমি এই ডোটা দিয়ে বড় সাইজের একটা বিফ প্যান পিৎজা বানাবো। এখন আমি প্যানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার পিৎজা ডোটাকে এভাবে ঠিক মাঝ বরাবর রেখে হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে চতুর্দিকে ছড়িয়ে দিব। সাইডগুলো একটু মোটা রাখবো। ছড়ানো হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র করে দিচ্ছি যাতে এটা বেশি ফুলে না যায়। এখন মাঝের অংশে পিৎজা সসটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার ছড়িয়ে দিচ্ছি গ্রেট করা মজারেলা চিজ। এবার ভেজে রাখা বিফ এর উপর ছড়িয়ে দিচ্ছি। তার উপর ছড়িয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে 2 কালারের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে 1 কালার দিয়েও করতে পারেন।
দিচ্ছি পেঁয়াজ আর অলিভ। সবশেষে আবারও উপর থেকে গ্রেট করা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা যারা চিজ কম পছন্দ করেন তারা কম দিতে পারেন। এখন পিৎজার সাইডে মানে মোটা অংশে হালকা করে সস লাগিয়ে নিচ্ছি। এবার চুলায় বসিয়ে 2-3 মিনিট হাই হিটে রেখে তারপর 5-7 মিনিটের জন্য লো হিটে ঢেকে রাখবো, যতক্ষণ না চিজগুলো গলে যাচ্ছে। আর অবশ্যই ঢাকনার ছিদ্রটা বন্ধ রাখতে হবে। আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন বাষ্পটা বের হয়ে না যায়। 7-8 মিনিট পর চিজগুলো গলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ অরিগানো। এখন আবার 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো লো হিটে। তৈরি হয়ে গেল মজাদার বিফ প্যান পিৎজা। পিৎজাটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনি মজাদার হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে দেখতে পান। আজকে এতটুকুই। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।